বন্ধুরা, আমি শান্তনী। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শান্তনীজ ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমার সাথে শেয়ার করবো বলে। আর আজকের ভিডিওটা কুকিং নিয়ে, আর আজকে তোমার সাথে শেয়ার তো বন্ধুরা, আজ তোমার সাথে শেয়ার করব বাড়িতেই মায়ের হাতের তৈরি ঢাবা স্টাইলের মাটন কারি। খুবই ইজি আর সিম্পল প্রসেসে। তো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। তো চলো, নট ডুইং এনি ফার্দার ডিলে, লেটস গেট স্টার্টেড। মাটন বানানোর জন্য আমরা প্রথমে এখানে 5 থেকে 6টা আলু নিয়ে নিয়েছি, আর সেটাকে মাঝখান থেকে এরকম করে কেটে তেলে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমাদের মাটনের আলু এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে সেপারেট করে নিচ্ছি। তো আমাদের মাটনের আলু এখানে ভেজে সেপারেট করে নিয়েছি। মাটনের জন্য আমাদের এখানে লাগছে একটা গোটা রসুন ভালো করে ছাড়িয়ে থেতো করে নেব। তো আমাদের রসুন এখানে ভালো করে থেতো করা হয়ে গেছে। মাটনের জন্য আর আমাদের লাগছে 4টে পেঁয়াজ এইরকম কুচি করে কাটা। এবারে আমরা কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এবারে আমরা দিয়ে দিচ্ছি এই পরিমাণে চিনি দিলে কালারটা খুব সুন্দর আসে। এবারে আমরা দিয়ে দিচ্ছি এই পরিমাণে গোটা গোলমরিচ, আর দিয়ে দিলাম 2টো তেজপাতা ছিঁড়ে। এবারে অ্যাড করে দিচ্ছি থেতো করা রসুন একটু ভাজা ভাজা হয়ে আসলে এবারে আমরা এতে অ্যাড করে দিচ্ছি আমাদের আগের থেকে কুচি করে কেটে রাখা 4টে পেঁয়াজ। পেঁয়াজ অ্যাড করে আমরা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমরা মিক্সিতে এই পরিমাণে আদা আর পরিমাণ মতন ঝাল বুঝে লঙ্কা ভালো করে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এবারে সেই পেস্টটা অ্যাড করে দিচ্ছি। আদা আর লঙ্কার পেস্ট অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে এই পরিমাণে 2টো পেঁয়াজ ভালো করে ব্লেন্ড করে একটা স্মুথ অনিয়ন পেস্ট তৈরি করে নিলাম, আর সেটাকে অ্যাড করে দিচ্ছি। অনিয়ন পেস্ট অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে এবারে আমরা এই সাইজের একটা টমেটো স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এবারে সেটাকেও অ্যাড করে দিচ্ছি। টমেটো পেস্ট অ্যাড করে আমরা আবারও সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমরা অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন কিউমিন পাউডার, আর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন টারমারিক পাউডার। এবারে আমরা ইন্ট্রোডিউস করে দিচ্ছি 700 গ্রামস মাটন। মাটন ইন্ট্রোডিউস করে আমরা এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন চিলি পাউডার। এবারে আমরা নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমরা অ্যাড করে দিলাম সামান্য একটু পেস্ট ধোয়া জল অ্যাড করে আমরা আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে মাটনটাকে লো ফ্লেমে আমরা কুক করব, আর মাঝে মাঝে নেড়ে যাব যতক্ষণ না মাটনের কালার চেঞ্জ হয়ে ডার্ক হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমাদের মাটন কষতে কষতে কতটা কালার চেঞ্জ করে দিয়েছে। তো আমাদের মাটন এখানে কমপ্লিটলি কষা হয়ে গেছে। এবারেতে অ্যাড করে দিলাম এই পরিমাণে গরম মশলা অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে এবার এটাকে ট্রান্সফার করে নিয়েছি আমরা প্রেসার কুকারে, আর অ্যাড করে দিয়েছি আগের থেকে ভেজে রাখা আলু আর পরিমাণ মতো লিউকওয়ার্ম ওয়াটার। এবারে অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো নুন অ্যাড করে প্রেসার কুকার কভার করে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে তারপরে লো ফ্লেমে 5-7 মিনিট কুক করার পরই আমাদের মাটন এখানে রেডি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমাদের গরম গরম মাটন এখানে একেবারে তৈরি হয়ে রেডি টু সার্ভ। কালার আর টেক্সচার দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা অসাধারণ হয়েছে, আর খেতে তেমনই অ্যামেজিং হয়েছে। তোমরা যদি বাড়িতে অন্যভাবে মাটন বানিয়ে থাকো তাহলে এভাবে একবার নিশ্চয়ই ট্রাই করো, আশা করছি ভালোই লাগবে।
তো আজ তোমার সাথে শেয়ার করলাম বাড়িতেই বানানো মায়ের হাতের ধাবা স্টাইলের মাটন কারি। তো আশা করছি এই কুকিং ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও, কমেন্টে জানিও যে কুকিং ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর বলে রাখি, যারা আমার চ্যানেল আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করেছো। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি কিংবা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, তারা জলদি করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে অল করে দিও। তাহলে আমি যখন নতুন ভিডিও আপলোড করবো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলে আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। টিল দেন কিপ স্মাইলিং অ্যান্ড কিপ শেয়ারিং। টাটা।